রাজু তোমার প্রথম চ্যালেঞ্জ, টিমের উপর টিম রেখে দেখাতে হবে তোমাকে। আরে এই চ্যালেঞ্জ তো আমি এক্ষুনি পুরো করে দেবো, একটুখানি দাঁড়াও। টেনটেন, আজ তো বন্ধুর সাথে আমি মদ খেয়েই থাকবো। আরে চম্পা, তোমার দ্বিতীয় চ্যালেঞ্জটা রেডি করে রাখো, আমার এক্ষুনি হয়ে যাবে। আরে রাজু এটা কি করছে, এটা কি করে সম্ভব হতে পারে? আরে মদের টানে সবকিছু হতে পারে টম্পা, এটা তো বাচ্চা ছেলেও করতে পারে। দ্বিতীয় চ্যালেঞ্জটা পুরো করে দেখাও। বিনা ধরে আকাশে উড়িয়ে দেখাতে হবে ডিম তোমাকে। আরে খেপার গান করা নাকি, এটা কি করে সম্ভব হতে পারে? আরে সোনা, মদ খেতে গেলে তো তোমাকে এইটুকু করতেই হবে। কোনো ব্যাপার নয়, আমি যখন বলেছি একবার মদ খাবো তো মদ খেয়েই ছাড়বো। আরে চম্পা, আমি জিতে হয়েছিলাম, এবার আমার কাজটা দেখো। আরে বাবা গোলাপ ডিম, তুমি একটুখানি উড়ে থাকো আকাশে, আমি তোমাকে এক বোতল মদ খাওয়াবো। ও মাই গড, এ কি করে হতে পারে? রাজুর মধ্যে জোর আছে, রাজুর মধ্যে জোর আছে।